আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যারা টিয়া পাখিকে এখনো হ্যান্ড ফিডিং করাচ্ছেন, বুঝতে পারছেন না যে হ্যান্ড ফিডিং কিভাবে বন্ধ করবে, টিয়া পাখি নিজে থেকে খেতে চাচ্ছে না বা হ্যান্ড ফিডিং করালেও সেটা জোরাজোরি করে খাওয়াতে হচ্ছে। বেসিক্যালি কিন্তু সবার সমস্যা একটাই, যে পাখি এখন নিজে থেকে খাবার খেতে চাচ্ছে না, যদিও বা খায় তা প্রপার ভাবে ওদের খিদা মেটাচ্ছে না, যার কারণে ওরা দুর্বল হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের একটা প্রপার সমাধান দেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনার টিয়া পাখিকে হ্যান্ড ফিডিং থেকে কিভাবে সেলফ ফিডিং আনবেন সেই সমাধানটা পেয়ে যাবেন। পাখিকে আপনি হ্যান্ড ফিডিং করান বা সেলফ ফিডিং করান, দুই ক্ষেত্রেই কিন্তু একটা জিনিস সেম। পাখির খিদা লাগলে কিন্তু আপনার কাছে যাবে। এখন আপনাকে যদি পাখি ভয় পায়, সেক্ষেত্রে আপনার কাছে কিভাবে আসবে, যে কিভাবে বুঝবে যে না এর কাছে গেলে আমি খাবার পাবো? তো দুটো ক্ষেত্রে ভয়টা দূর করা লাগবে, যে আপনার কাছে খাবার চাইলে বা আপনার কাছে আসতে গেলে যাতে ও ভয় না পায়। এখন ওর যদি আপনাকে ভয় পায়, তখন আপনি সেলফ ফিডিং করান আর হ্যান্ড ফিডিং করান, দুটো ক্ষেত্রেই কিন্তু ওকে জোর করা লাগবে। ও নিজে নিজে খাবারটা খেতে শিখবেন, আপনাকে দেখলেই কিন্তু ভয় পাবে, উড়ে অন্য জায়গায় চলে যেতে চাইবে। তো চেষ্টা করবেন আগে ভয়টা দূর করার। সেই জন্য পাখিকে আপনার একটু খোলামেলা অবস্থায় রাখতে হবে। একটু ওকে নিয়ে একটু ঘুরতে বের হলেন বা বাসার মধ্যে একা ছেড়ে দিলেন। সবসময় খাঁচার ভিতর থাকলে তো ওর মন মেজাজ খারাপ হয়ে যাবে, আপনাকেও ভয় পাবে। একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের জানিয়ে রাখি, পাখি যখন ছোট থাকে তখন কিন্তু ওরা দিনে প্রায় 50 থেকে 60 ml পর্যন্ত খেতে পারে। ইভেন পেট ভরে খায়। পেট ভরার পরেও কিন্তু আরো কিন্তু খেতে চায়। কিন্তু একটা সময় পর দেখা যায় যে 1 মাস হয়ে গেলে বা 45 দিন ওভার হয়ে গেলে একটা সময় পরে ওরা ঠিকমতো খেতে চায় না। এটা একদমই নর্মাল বিষয়, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। সব টিয়া পাখির ক্ষেত্রেই এটা হয়। হ্যান্ড ফিডিং থেকে সেলফ ফিডিং এ আনতে আপনি কিন্তু একদিনের ভিতরেই হুট করে হ্যান্ড ফিডিংটা বন্ধ করতে পারবেন না। এটা বন্ধ করতে হবে আস্তে আস্তে। হ্যান্ড ফিডিং এর পরিমাণটা আস্তে আস্তে কমিয়ে সেলফ ফিডিং এর পরিমাণটা আস্তে আস্তে বাড়াতে হবে। যখন আপনি দেখবেন সেলফ ফিডিং ও 3 বেলায় করছে, তখন আপনি একদম পুরোপুরিভাবে হ্যান্ড ফিডিংটা বন্ধ করতে পারবেন। সেলফ ফিডিং এর মানে হচ্ছে যে নিজে নিজে খাওয়াটা শেখা। এখন সেলফ ফিডিং মানে এই না যে আপনি মুখের সামনে খাবারটা ধরলেন আর টুপ করে এটা খাবারটা খেয়ে নিল। এটা এক এক পাখির ক্ষেত্রে কিন্তু এক এক সময়ের ব্যাপার আছে। এখন শেখা জিনিসটা কিন্তু একদিনে হয় না। এখন আপনি দেখলেন যে অন্যের একটা পাখি 3-4 দিনে নিজে নিজে খাবার খাওয়া শিখে গেল, বা আপনার পাখি সেটা খাচ্ছে না, ওটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। লেন্দি ব্যাপার, এটা নিয়ে ধৈর্য ধরে সময় নিয়ে ওকে শিখাতে হবে ব্যাপারটা। হাত থেকে যদি আপনার খাবারটা নেয় তাহলে তো খুবই ভালো, আর যদি না নেয়, খাবারটা অন্যদিকে চলে যায়, তাহলে মানে আপনি জোর করতে যাবেন না, এটা কিন্তু হিতের বিপরীত হবে। এখন আপনি সব সময় তো হাতে ধরে খাওয়াতে পারবেন না, 3 বেলাও যে ওকে একদম হাতে ধরে খাওয়াতে হবে এমনটাও নয়, আর আপনি সেটা পারবেনও না। তো সেই ক্ষেত্রে আপনাকে একটা সুন্দর বাটি নিতে হবে, বাটিতে খাবারটা দিয়ে রাখতে হবে। ওইখান থেকে ও নিজের খিদা লাগলে ইচ্ছা মতো যে কয়টা খাক, এভাবে আস্তে আস্তে নিজে থেকে খাবারটা শিখবে। এখন প্রশ্ন হলো যে বাটিতে আপনারা কি খাবার দিবেন? যে কোনো হাবাজাবা খাবার দিলে তো হবে না, যে ভাত মাছ দিয়ে রাখলাম সেটা নিজে ইচ্ছা করে খেলো না না খেলো কোনো ব্যাপার না। কিন্তু আপনাকে এমন কিছু খাবার দিতে হবে যেগুলা দিলে ও অবশ্যই সেটা ট্রাই করার চেষ্টা করবে। চেষ্টা করবে কি, অবশ্যই ট্রাই করবে। তো আসুন জেনে নেই সে খাবারগুলো কি। যে কোনো রসালো ফল এবং কালারফুলযুক্ত ফল, এটা হতে পারে ডালিম, তারপর পাকা পেঁপে, আম, কলা, তরমুজ, শসা, লিচু, পাকা পেয়ারা। আমি ডিসক্রিপশনে ফলগুলো লিস্ট দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে চেক করে নিতে পারেন। এখন ডালিমটা কিন্তু ওদের খুবই প্রিয় একটি খাবার, এবং ওয়াইল্ড লাইফে কিন্তু ওরা বেশিরভাগ ফ্রুটস খেয়েই বেঁচে থাকে। তার মানে এই না যে আপনাকে আমি যে কটা লিস্ট বলেছি সেই কটা সব একসাথে আপনি বাটিতে ভরে রাখবেন, এমন না। সেখান থেকে 2 থেকে 3টা ফল, যেমন লাল কালারের 2টা ফল নিলেন, আম নিলেন বা পেঁপে নিলেন, সবুজ একটা মরিচ দিলেন সাথে, বা শসা দিলেন, 2-3 পদের খাবার একসাথে দিলে ওদের চোখে এটা রঙিন লাগে দেখতে, ওরা খেতে পছন্দ করে। তখন আপনি দেখবেন যে কোন খাবারটা ওরা বেশি খায় বা বেশি ট্রাই করার চেষ্টা করছে, ওইটা দিয়ে আপনি সেলফ ফিডিং করা শুরুটা করবেন। যখনই মানে শসা দেন, তরমুজ দেন বা আম কলা যাই দেন না কেন, ওটা কিন্তু ছোট ছোট কিউব করে কেটে সুন্দর করে ওর সামনে দিবেন। এখন সব সময় যে আপনাকে ফল দিতে হবে এমন না, খাবারটা আপনি একটু চেঞ্জ করে দিবেন। যেমন বুটের ডাল, ছোলার ডাল, এগুলো কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে কাঁচা অবস্থা আপনি দিতে পারেন। এর সাথে আপনি চাইলে বাদাম মিক্স করে দিতে পারেন, 3-4 পদের বাদাম, ওরা খেতে পছন্দ করবে। অনেক টিয়া পাখি আছে যারা খাবার দিয়ে সামনে দাঁড়িয়ে থাকলে খাবারটা খেতে চায় না, অন্যদিকে চলে যায়।
তা আপনি খাবার দিয়ে ওকে ওর সামনে দাঁড়িয়ে থাকা লাগবে না যে খাবারটা কি খেলো নাকি না খেলো, এটা দাঁড়িয়ে থাকার দরকার নেই। ও যেখানে বেশি থাকতে পছন্দ করে দিনের বেশিরভাগ সময় যেখানে সময় কাটায়, সেটা খাঁচার ভিতরে হতে পারে, খাঁচার উপরে হতে পারে, বা যে কোনো ঘরের যে কোনো জায়গা হতে পারে, সেখানে আপনি খাবারটা দিয়ে ওকে নিজের মতো ছেড়ে দিবেন। ও খিদা লাগলে ও একটা হোক, দুইটা হোক, 10টা হোক, ও নিজের ইচ্ছা মতো খেয়ে নেবে। অনেকেই জিজ্ঞাসা করেন যে ঠিক কতদিন বয়স থেকে আমি অ্যাডাল্ট ফুডগুলো দিতে পারবো, খাবারগুলো ওকে খাওয়াতে পারবো, সেলফ ফিডিং করাতে পারবো। 1.5 মাস 45 দিন হয়ে গেলেই আসলে পাখির যখন পাখা পশম গা ভরে যায় তখন থেকে আপনি খাবার দিতে পারবেন। কিন্তু এমন না যে আপনি চাল ডাল বা গম এগুলো অ্যাডাল্ট ফুডগুলো তখন থেকে দেওয়া শুরু করবেন। আমি যে খাবারগুলোর কথা বলেছি যেমন নরম ফুড, হ্যাঁ, ছোলার ডাল, তারপরে এগুলো ফল টল, এগুলো আপনি এখন থেকে দিতে পারবেন। বাট যখন 3 মাসের বেশি ওভার হয়ে যাবে তখন আপনি অ্যাডাল্ট ফুড একদম সবগুলো একবারে দিতে পারবেন। যাদের কাছে 2টা পাখি আছে তারা অবশ্যই জানবেন যে 2টা পাখি পালা কত ইজি এবং সব দিক থেকে কিন্তু ভালো। হ্যাঁ, কারণ কি মানে একটা পাখি যদি খাবার খেতে চায় না, অন্যের দেখা দেখি, অন্য একটা পাখির দেখা দেখি কিন্তু সেও খাওয়া শিখে যায়। ইভেন একটা পাখি কথা শিখলে দ্বিতীয় পাখিকে অন্যভাবে কথা শেখানো লাগে না, আলাদাভাবে ওটার দেখা দেখি ও কথা শিখে। তো চেষ্টা করবেন 2টো পাখি কেনার জন্য। আমার পাখিকেও কিন্তু খাবার শিখাতে, সেলফ ফিডিং করাতে অনেক সমস্যা হয়েছে, অনেক সময় লেগেছে। এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে আপনাদের নিয়মটা বলে দিয়েছি, যে ফলগুলোর কথা বলেছি, ঠিক সেভাবে আপনি চেষ্টা করবেন খাবারগুলো দেওয়ার জন্য। আর সব সময় এক জায়গাতেই খাবার দিবেন যাতে আপনার পাখি বুঝে যে সময় মতো খিদা লাগলে আমার এই জায়গাতেই খাবার থাকবে, আমি এখানেই খাবারটা পাবো। খাবারটা সব সময় একই বাটিতে দিবেন এবং প্রতিবার খাবার দেওয়ার আগে বাটি ভালো মতো পরিষ্কার করে তারপরে খাবার দিবেন। টিয়া পাখি সংক্রান্ত যত বিষয় আছে সব বিষয় ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাখির এই সেলফ ফিডিং বিষয়ে যত সমস্যা প্রশ্ন ছিল আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। তারপরেও যদি আরো কিছু জানার থাকে আমাকে জানাতে বলবেন না, আমি চেষ্টা করব সেগুলো কমেন্টে আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।